উপরে দায়িত্ব দিয়ে আমরা নিশ্চিন্ত, এগুলো তো কোনো সন্দেহ নেই। যাই হোক মাঝি তোমাদের আপনাদের সমস্ত বুঝিয়ে বললো ব্যাপারটা। আমি টেকনিক্যাল ব্যাপারে একটি কথা বলতে চাইছি। আমরা 23-33 বছর চাকরি করে অনেক বক্তব্য রেখেছি, সুতরাং আর বক্তব্য কিছু না। আমি একটু অন্য প্রসঙ্গে আসি। আমরা সবাই জানি এই কয়েকদিন ধরে সিকিমে কি প্রচণ্ড দুর্যোগ ইত্যাদি চলছে। একটা খবরের কাগজে পড়লাম, তার 3 বাচ্চার মধ্যে একটা বাচ্চাকে ছেড়ে দিতে 2 বাচ্চা চোখের সামনে এসে গেল। এরকম অনেক মৃতদেহের ঘটনা পাচ্ছি, মৃতদেহ কালেকশন ইত্যাদি। আমরা সবাইকেই আমরা খুব ধারা করছি। আমি অনুরোধ করব 1 মিনিট আমরা নীরবতা পালন করে এই সমস্ত মৃত আত্মার শান্তি কামনা করব। তার বেশি সুবিধাটা আমাদের করার কিছু নেই। দয়া করে একটু উঠে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করে আমরা এটা সম্প্রতি সিকিমে বন্যায় অসংখ্য প্রাণের ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের স্মৃতির উদ্দেশ্যে আত্মার শান্তি কামনার্থে 1 মিনিট নীরবতা পালন করা হলো। পশ্চিমবঙ্গ প্রাথমিক উন্নয়ন শিক্ষা পর্ষদ তরফ থেকে নীরবতা পালন করা হলো।